सुप्रिय शिक्षार्थी बिंदु सोनाली स्टार फ्लावर एस आर स्कूल एंड कॉलेज कर्तृक आयोजित ऑनलाइन क्लास तुम्हारे सबा के स्वागत। हमें शर्मिन अख्तार आज के तुम्हारे साथ आलोचना करब फाइनेंस और बैंकिंग विषय में। आज के आलोचनार विषय हे सप्तम अध्याय। विगत क्लास तुम्हारे साथ सप्तम अध्याय शेयर की श्रेणी विभाग में आलोचना कर सप्तम अध्याय नाम हे शेयर बॉन्ड और डिवेंचर। तरह प्रथम पार्ट जा शेयर तरह हमें शेयर श्रेणी विभाग में आलोचना कर तो आज के आलोचनार विषय हे साधारण शेयर और अग्राधिकार शेयर। ये दुटे शेयर नहीं आज के विस्तारित आलोचना कर साधारण शेयर की विगत क्लास पढ़े मानी कि मूलधन क्षुद्र क्षुद्र अंश हे शेयर और साधारण शेयर मालिक हे कम्पानी पुरोपुर मालिक और अग्राधिकार शेयर मालिक हम कि निर्दिष्ट हारे को मुनाफा पाए ना एवं कि लाभ हम लाभ का बहन कर क्षति है तेल कि क्षति तहन कर लाभ हम तरा लभ्यांश पा और अग्राधिकार शेयर मालिक की तरा कम्पानी पुरोपुर मालिक नए जो कम्पानी ता हम निर्दिष्ट हारे मुनाफा पे थे। तेल आज के जानब साधारण शेयर की सुविधा रही है एवं की असुविधा रही है एवं अग्राधिकार शेयर वैशिष्ट्य सुविधा एवं असुविधा सम्पर्क आज के विस्तारित जानब। तेल चलो प्रथम जानी हमें साधारण शेयर सम्पर्क। साधारण शेयर सुविधार मध्य प्रथम हे अधिक आय अधिक आय करा सम्भव से कथा एकमात्र साधारण शेयर ही सम्भव। क्यों सम्भव देखें अग्राधिकार शेयर तो कि आय हार निर्दिष्ट थाके जेमन धरें आपनी जदि एक शेयर जी अपनी दस हज़ार टाकार बिनियोग करें यार दस पार्सेंट जी पड़े ठीक है तरह अपनी दस पार्सेंट जी अपनी पान प्रति बचर तेज़ दस हज़ार टाक दस पार्सेंट एक हज़ार टाक अग्राधिकार शेयर प्रति बचर दस पार्सेंट हम एक हज़ार टाक पाबे सेटा कि फिक्सड किन्तु साधारण शेयर के ओरकम कोनो फिक्सड नहीं आपनार कम्पानी मैं अपनी जे कम्पानी प्रतिष्ठान अपनी बिनियोग कर अनेक बेसि आय करेंक बेसि लभ्यांश पा सम्भवना था अधिक आय एकमात्र साधारण शेयर की सम्भव है। सेकेंड हे सीमाबद्ध दाय तेल दाय परिमाण हे सीमाबद्ध साधारण शेयर मालिकरा कि झुंकी ग्रहण करे तो आर कि बचर शेषे कि मुनाफा पाए जानी कि अदिक झुंकी अदिक मुनाफा तेल देखें तर दाय क्यों सीमाबद्ध एक जन जो अपना मन करें एकश टाक शेयर एक शेयर दाम एकश टाक ठीक है पर से जो एकशा शेयर क्रय करें एखे कत टा दस हज़ार टाक तर सर्वोच्च दाय हे दस हज़ार एर बस कि तर दाय होते पारे ना तो सर्वोच्च दाय कत दस हज़ार दस कि दाय हे सीमा बद तीन नम्बर आज हे तारल्य तारल्य मानी कि तारल्य मानी हे शेयर से धरें शेयर मालिकगण पा
তাহলে কি এখানে মুনাফা এবং সম্পত্তি বণ্টনের ক্ষেত্রে যে অধিকার আছে সেটা কি সবার শেষের অধিকারটা কি শেয়ারহোল্ডার মালিকদের না? তাহলে প্রথমে কাদের? প্রথম হচ্ছে যারা ঋণপত্র বা ডিবেঞ্চার ক্রয় করবে তারা কি সর্বপ্রথম তাদের হচ্ছে অধিকার। তারপরে সেকেন্ড অধিকার হচ্ছে অগ্রাধিকার শেয়ারের মালিকদের, এবং সবশেষ হচ্ছে সাধারণ শেয়ার মালিক। তার জন্য কি মুনাফা সম্পত্তি বণ্টনের অধিকারের ক্ষেত্রে এটা হচ্ছে সাধারণ শেয়ারের একটা অসুবিধা। তারপরে চলেন আমরা এখন আলোচনা করি হচ্ছে অগ্রাধিকার শেয়ার নিয়ে। তাহলে অগ্রাধিকার শেয়ার কি সেটা আমি কি বলছিলাম, যেসব বিনিয়োগকারী নির্দিষ্ট হারে আয় করতে চায় তারাই হচ্ছে কি আপনার অগ্রাধিকার শেয়ারে বিনিয়োগ করে থাকে। তারা কি বেশি ঝুঁকি নিতে পছন্দ করে না? তাহলে এখানে দেখেন বৈশিষ্ট্য কি, তাদের মালিকানা। অগ্রাধিকার শেয়ারের মালিকগণ কোম্পানি বা প্রতিষ্ঠানের পুরোপুরি মালিক নয়। কেন পুরোপুরি মালিক নয়? কারণ তাদের অবস্থান হচ্ছে যারা ঋণপত্র কি ঋণপত্র বা যারা ঋণপত্র ক্রয় করে বা ডিবেঞ্চার ক্রয় করে তাদের পরে হচ্ছে থাকে আপনি হচ্ছে অগ্রাধিকার শেয়ারের মালিক। তারপরে হচ্ছে সাধারণ শেয়ার। একটু আগে আমি যে জিনিসটা আলোচনা করলাম মুনাফা ও সম্পত্তি বণ্টনের ক্ষেত্রে সর্বপ্রথম ঋণপত্র বা ডিবেঞ্চার যারা ক্রয় করবে তারা হবে, তারপর অগ্রাধিকার শেয়ার, তারপর হচ্ছে সাধারণ শেয়ারের মালিক। তাহলে দেখেন তাদের অবস্থানটা কিন্তু মিডিয়ে দেশে, তারা হচ্ছে কোম্পানির পুরোপুরি মালিক নয়। সাধারণ শেয়ারের মালিক যারা তারা কি কোম্পানির মালিক, আর ঋণপত্র যারা ক্রয় করেন তারা হচ্ছে কি কোম্পানির ঋণদাতা। তাহলে তারা কি কোম্পানির পুরোপুরি মালিক নয়, তাদের অবস্থান কি এই দুইটার মাঝামাঝি। ঠিক আছে, তারপরে আছে দেখেন রূপান্তর যোগ্যতা। রূপান্তর যোগ্যতা মানে কি, আপনি যে অগ্রাধিকার শেয়ারটা ক্রয় করলেন একটা নির্দিষ্ট সময় শেষে আপনি এই চাইলে এই অগ্রাধিকার শেয়ারটাকে রূপান্তর করে সাধারণ শেয়ারে কনভার্ট করতে পারেন, সাধারণ শেয়ারে নিয়ে যেতে পারেন। মানে আপনি যে এখন বর্তমানে এই প্রতিষ্ঠানের অগ্রাধিকার শেয়ারের মালিক আছেন, আপনি কি চাইলে তাকে রূপান্তর করে সাধারণ শেয়ারের মালিক হওয়ার একটা সুযোগ কি থাকে। তারপরে দেখেন সুবিধা কি, আপনি যদি অগ্রাধিকার শেয়ার ক্রয় করেন সেক্ষেত্রে আপনি কি কি সুবিধা পাবেন। তার প্রথমে হচ্ছে নির্দিষ্ট হারে আয়, যেটা আমি অলরেডি কয়েকবার আলোচনা করলাম, সেটা হচ্ছে কি আপনি অগ্রাধিকার শেয়ার ক্রয় করলে আপনার আয় হতে থাকে কি নির্দিষ্ট, তাহলে এটা একটা সুবিধা, আপনার কি লস হওয়ার কোনো চান্স নেই। তারপরে সেকেন্ড হচ্ছে মুনাফায়ের উপর অগ্রাধিকার। দেখেন সাধারণ শেয়ারের মালিকের চেয়ে অগ্রাধিকার শেয়ারের মালিকগণ কিন্তু বেশি অগ্রাধিকার পেয়ে থাকে, তাহলে এটাও তো একটা অসুবিধার মধ্যে কি পড়ে। তারপরে হচ্ছে তিন নম্বর সম্পদের উপর দাবি। যদি কোম্পানি বিলোপ সাধন হয়ে যায় সেক্ষেত্রে অগ্রাধিকার শেয়ারের মালিকগণ সম্পত্তির উপর দাবি রাখতে পারে, তাদেরকে হচ্ছে এই সম্পত্তি বিক্রি করে তাদের টাকা দিতে হবে। সাধারণ শেয়ারের মালিকগণ কিন্তু সেই দাবিটা রাখতে পারে না। রাখতে পারে কখন, যখন সকলের বকেয়া দেয়া শেষ হয়ে যাবে তারপর হচ্ছে সাধারণ শেয়ারের মালিকগণ তার উপর দাবি করতে পারবে। এবার দেখেন অসুবিধা কি, এতক্ষণ তো সুবিধা বললাম, তাহলে অসুবিধা কি? নিয়ন্ত্রণ, প্রথমে আছে কি নিয়ন্ত্রণ। দেখেন যেহেতু অগ্রাধিকার শেয়ারের মালিকগণ প্রতিষ্ঠানের পুরোপুরি মালিক নয়, সেক্ষেত্রে তারা মানে কোনো কিছু পরিচালনাতে তারা কি করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না, বা পরিচালনা পর্ষদের কোনো কিছু থেকে তারা কোনো সিদ্ধান্ত দিতে পারে না, তাদের কি ভোটাধিকারও কি থাকে না, তারা চাইলেও কি ভোট দিতে পারে না, তাহলে তাদের কাছে কি নিয়ন্ত্রণটা থাকে না, এটা নিয়ে একটা অসুবিধা। সীমিত আয়, তাহলে দেখেন এটা যদি এটা অসুবিধা হয়, এই যে আমি এখানে আলোচনা করছিলাম এখানে কি অধিক আয় করা সম্ভব, তাহলে অধিক আয় করা সম্ভব সাধারণ শেয়ার, তাহলে অগ্রাধিকার শেয়ারে কি অধিক আয় করা সম্ভব? সম্ভব না, এটা কি আয়টা সীমিত নির্দিষ্ট ফিক্সড, কিন্তু এখানে চাইলে কি অধিক করা সম্ভব হচ্ছে, তাহলে এখানে সীমিত আয়। ধরেন কখন যদি অনেক অনেক মুনাফা অর্জন করে সেক্ষেত্রে কি অগ্রাধিকার শেয়ারের মালিকগণ তার উপর কোনো কিছুই দাবি করতে পারবে না, সে তার যতটুকু পাওনা নির্দিষ্ট সে কি জাস্ট ততটুকুই পাবে। তাহলে আয়ের পরিমাণটা সীমিত, এটা হচ্ছে অগ্রাধিকার শেয়ারের একটি অসুবিধা। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, আর আপনারা বাড়ির কাজ করবেন হচ্ছে সাধারণ শেয়ারের সুবিধা অসুবিধা এগুলো লিখবেন বিস্তারিত, অগ্রাধিকার শেয়ারের বৈশিষ্ট্য সুবিধা
করেছেন বালিকাস ওই খাতাতেই তারিখ দিয়ে হচ্ছে এই বালিকাসগুলো লিখে রাখছেন। আর আরো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেটা আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবেন যে কোন বিষয়টা বুঝতে সমস্যা হচ্ছে।